হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু মাই টক্কা ফক্কা চ্যানেল। আজকে আমি আমাদের ফিঞ্চ পাখির একটা অ্যাভিয়ারি দেখাচ্ছি, যেটা আমি আমার একটা স্টোর রুমকে ফিঞ্চ পাখির জন্য রেখেছি, তৈরি করে দিচ্ছি। সেই ঘরটা পড়েই ছিল, ব্যবহার হচ্ছিল না, অনেক দিন ধরে বন্ধ হয়ে আছে। খরগোশগুলো কিছুটা জায়গা আছে এর, একটু পুরনো ঘরটা, কেউ থাকে না। তো আমি ভাবলাম এই বাজিস পাখিগুলোর জন্য আমরা যে এই অ্যাভিয়ারিটা তৈরি করেছি, সেই অ্যাভিয়ারিতে ওরা উড়ছে, ঘুরছে, সব রয়েছে, আনন্দ করছে। কিন্তু এই নিচে আমি ফিঞ্চ পাখির খাঁচাটা রেখেছিলাম, কিন্তু এরমভাবে ওরা উড়ছে বাজিস পাখিগুলো, আর ফিঞ্চ পাখিগুলো খাঁচাতেই আটকে আছে। কীরকম একটা হয়তো মন মরা, হয়তো মনে হচ্ছে ওরা উড়ছে, আমরা বেরোতে পারছি না। সেই জন্য আমি ভাবলাম এই বাজিসগুলো এখানেই থাক, আর ফিঞ্চের জন্য ওই ঘরটা আমি খুলে দেব। তাহলে কী হবে, ওরা সারা ঘর যেভাবে হোক থাকবে, ঘরটাকে যেরকম যেরকম দরকার আমি সাজিয়ে দেবো। সেই কারণে আমি ফিঞ্চ পাখিগুলোকে ওই ঘরে আনলাম আজকে। আস্তে আস্তে যা যা প্রয়োজন আমি সাজিয়ে দেবো। আর এই যে আমার খরগোশগুলো এরকম নিচে থাকবে, খরগোশরা যেরকম আছে নিচে থাকবে, আর ওপরে এই যে পাখিগুলোর খাঁচাটা রয়েছে, এই যে বাংকার আছে, ওখানে ওদের ডালপালা যা দিয়ে গাছের আমি ঠিক করে সাজিয়ে দেবো। এই ঘরটা একটু পুরনো, সেরকম কেউ আসা যাওয়াও নেই এই ঘরের মধ্যে, তাই ওরা নিরিবিলিতে থাকতেও পারবে, অসুবিধে নেই। আমি জানলাগুলো জাল দিয়ে দিয়েছি, খুলে দেব। পাখিগুলোকে এখন ছেড়ে দিতে হবে। আর এই যে ছেড়ে দেওয়ার পরে এই যে উড়ছে ওরা এই ডালগুলোর ওপরে, এই যে বসে আছে, ওরা আনন্দ করে ঘুরছে। একটা খাঁচায় একভাবে বন্দি হয়ে আছে, তবু এখানটা উড়ে উড়ে বেড়াতে পারবে সারা ঘর, অনেক বড়ই ঘরটা আছে, ওরা উঠতে পারবে। নিচে খরগোশগুলো থাকবে, অসুবিধে নেই। এই যে আছে ওরা, এই যে বাংকারটা, এই যে খরগোশগুলো, ওরা এই যে খরগোশগুলো রয়েছে, এই যে সব আমার অনেকগুলো খরগোশ আছে, বাচ্চা বড় সব মিলে অনেকগুলোই খরগোশ এরা রয়েছে এখানে। আর ওপরে ফিঞ্চ পাখিগুলো ডাল সব কিছু গাছের দিয়ে আমি সাজিয়ে মোটামুটি দিচ্ছি আস্তে আস্তে করে, যেরকম যেরকম প্রয়োজন। এই যে ঘরের মধ্যে যে বাংকারটা আছে, সেইখানে আমি এই যে ডালগুলোকে দিয়ে দিয়েছি, ওরা উড়ছে। এই পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরে ওই তক্তার ওপরে আমি এইগুলো পেতে দিচ্ছি। টেবিল ক্লথটা মোটামুটি বড় একটা টেবিল ক্লথ, ওই তক্তাটার উপর পেতে দিলাম। কেন, ওই যে পাখিগুলো উড়বে, কোনো খাবার দাবার নোংরা টোংরা ইটটা ওটা ফেলবে যদি, তাহলে এইখানে ওটা এরম রইল। এবার তারপরে আরও যা যা লাগবে ধীরে ধীরে আমি করে দেবো। মোটামুটি তৈরি হলো আমাদের ফিঞ্চ পাখির একটা অ্যাভিয়ারি, ওরা উড়ুক। আমাদের যে ঘরের বাংকারটা, মানে এই পাল্লাগুলো ছিল কাঠের, ওইগুলো ভেঙে গেছে, কিন্তু বাংকারটা ঠিক আছে, কাঠ দিয়ে ঠিক করে রেখেছি। ওদের হাঁড়িগুলো ওতে সাজিয়ে দিয়েছি আমি, ওদের কোনো অসুবিধে স্বাভাবিকভাবে হবে না। আর এই যে জানলায় জাল দিয়ে দিয়েছি, আর এই ঘরের এইটা দরজা, আর এই জানলাটা এখনও জালটা দেওয়া হয়নি বলে বন্ধ রেখেছি, মানে জালটা তৈরি হয়ে গেছে, কাটা তৈরি, কিন্তু বসানো হয়নি। আর এই জালটা তো ছিলই। আর এই পাশে বাড়ি হয়ে গেছে, এই আমাদের পাঁচিল, পাশের বাড়ির জন্য আমাদের এই ঘরটাতে একটু আলো কম আসে, তো সেই জন্য এটা স্টোর রুম ছিল। তো ওরা উড়ে টুড়ে বেড়াতে পারবে, কোনো অসুবিধা হবে না।